আজকে আমি একটি কাস্টমারের ব্লুটুথ স্পিকার রিপেয়ারিং করব। আর এটার হচ্ছে চার্জিং মানে অনেকটাই সমস্যা আছে। বোর্ডটা মানে পুরোপুরি ধরে রাখো 3-4 বছর ধরে পড়ে আছে। এই পিনটিকে আমি চেঞ্জ করব। পিনটি মানে যেখানে বসানো ছিল ওখানে আর তো কোনো মতো বসবে না, তার জন্য আমি সাইডে ফুটা করে বসে দিচ্ছি, কারণ এটা সলিড হবে বোর্ডের থেকে। এখানে আমি চার্জিং পিনটি লাগালাম, টেস্ট করছি যে ভোল্টেজটা ঠিকঠাক আসছে কি না। তারপর আমি কনফার্ম মানে কানেকশন করব। দেখতে পাচ্ছ যে হ্যাঁ, কানেকশন পারফেক্ট এসছে। এবার ঝালাই করে নিয়ে এবার আমি যে বোর্ড থেকে প্লাস মাইনাস নেগেটিভ পজিটিভ মানে কানেকশনটা খুঁজে নিয়ে আমি টেস্ট করলাম। দেখো, দেখতে পাচ্ছ যে লাইটটা জ্বললো। এবার বোর্ডটিকে ফুটা করে যে চার্জিং পিনটি আছে, চার্জিং পিনে সম্পূর্ণভাবে মানে কানেকশন দিয়ে দিব। দেখতে পাচ্ছি যে আমি কানেকশন দিচ্ছি। কানেকশন আমার